করে একটা কথা বলবে? তুমি সত্যি আমাকে ভালোবাসো? না। তোমার ঠোঁট মিথ্যা বলে, চোখ কিন্তু সত্যিটা বলে দিয়েছে। স্রোতের ভিড়ে তোমার চোল রবির কিরণ এনেছি আমি। তুমি এখানে? তুমি কি করে জানলে আমি এখানে? আমি ঝিনুককে ফোন করেছিলাম, ও বললো প্রতি শুক্রবার তুমি নদীর পাড়ে আসো, তাই এখানে চলে এসেছি। কেমন আছো তুমি? বিশ্বাস করো সাবির, আমি একদম ভালো নেই। আমার পরিবার থেকে বলেছে ওর সঙ্গে আরো কিছুদিন মিশতে, দুজন দুজনকে বুঝতে, কিন্তু ট্রাস্ট মি, ওর সাথে আমার মনে কোনো মিল নেই। আমার বাকি জীবনটা আমি তোমার সাথে অতিবাহিত করতে চাই সাবিরা। রবিন, তুমি আমার জীবনে এক পশলা বৃষ্টি, আর আমি সেই বৃষ্টিতে উড়ে আসা একটা বিপন্ন পাতা মাত্র। তুমি তোমার জীবনটা সুন্দর করে গুছিয়ে নাও, আমাকে ভুলে যাও। কত সুন্দর করে কবিতার মতো সবকিছু বলে দিল, কিন্তু আমি কি করে সাজাবো? অভিনয় করে নাটক করা যায়, সংসার করা যায় না সাবিরা। দেখবে একদিন অভিনয় করতে করতে ওকে সত্যি ভালোবেসে ফেলেছো। তোমাদের ভালোবাসার উষ্ণতায় সবকিছু মুছে যাবে। তখন তোমার স্মৃতি থেকে এই সাবিরার নামটাও ম্লান হয়ে যাবে। আমি শুধু এতটুকু বলে যাই, আমি তোমাকে ভালোবেসেছিলাম, তোমাকে ভালোবাসি, আর আমি তোমাকে ভালোবাসবো। আমি তোমার হাতটা একটু ধরতে পারি? তোমার চোল রবির কিরণ এনেছি আমি মুঠো করে। সত্যি করে একটা কথা বলবে? তুমি সত্যি আমাকে ভালোবাসো? না। তোমার ঠোঁট মিথ্যা বলে, চোখ কিন্তু সত্যিটা বলে দিয়েছে। চোখের পানি কখনো মিথ্যা হয় না, ভালোবাসা কখনো একতরফা হয় না। আমি তোমাকে আর কখনো বিরক্ত করবো না। আমি চলে যাচ্ছি, কিন্তু তুমি এটা মনে রাখো, হৃদয় সবসময় তুমি থাকবে। রবিন, আমি তোমাকে বোঝাতে পারবো না, আমার ভেতরটা ভেঙে গুড়িয়ে যাচ্ছে। আমি কি তোমাকে সত্যিটা বলবো যে আমিও তোমাকে অনেক ভালোবাসি? না না, আমি এটা কি ভাবছি? আমি এতটা স্বার্থপর হতে পারবো না। নিজের সুখের জন্য তোমার আর তোমার মায়ের সম্পর্কটা এভাবে নষ্ট হতে দিতে পারি না। হোক আমার কষ্ট, আমি আমি তোমাকে কখনো বলবো না যে আমি তোমাকে ভালোবাসতাম। তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ভালোবাসি সেটা বলতে পারছি না। জানি